ক্ষুধার্ত মাছ যদি জানতো এই ঝলমলে টোপটার আড়ালে লুকিয়ে আছে তার অনিবার্য মৃত্যু, যদি সে বুঝতে পারত এই সামান্য লোভই তার জীবনের শেষ সিদ্ধান্ত হয়ে দাঁড়াবে, তাহলে সে কখনো ওই টোপের ধারে আসতো না। ক্ষুধা সহ্য করেও নদীর গভীরেই থেকে যেত, কারণ বেঁচে থাকাটা যে কোনো লোভের চেয়েও মূল্যবান। কিন্তু মাছ জানে না, সে শুধু দেখে টোপের উজ্জ্বলতা, দেখে বাঁচার আশ্বাসের মতো একটা মিথ্যা আলো, আর সে অজানার টানে সে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায়। নিজের অজান্তে নিজের শেষটা বেছে নেয়। ঠিক তেমনই মানুষও জানে না ভালোবাসার আড়ালে কতটা যন্ত্রণা, কতটা অবহেলা, কতটা নিঃসঙ্গতা আর কতটা না বলা কষ্ট লুকিয়ে থাকে। ভালোবাসা প্রথমে এত সুন্দর লাগে যে তার ভেতরে লুকিয়ে থাকা হুকটা কেউ দেখতে পায় না। মানুষ যদি আগে থেকে জানতো যাকে যে সবচেয়ে বেশি ভালোবাসবে সেই মানুষটা একদিন তাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে, যার উপস্থিতি জীবনটা অর্থপূর্ণ মনে হবে, তার অনুপস্থিতি বুকটা ধীরে ধীরে ফাঁকা হয়ে যাবে, তাহলে কেউ এত সহজে ভালোবাসার পথে পা বাড়াতো না। মানুষ যদি জানতো ভালোবাসার শেষে অপেক্ষা করে রাতের পর রাত ঘুমিয়ে চুপচাপ চোখ ভিজে যাওয়া, নিজের আত্মসম্মান ভেঙে ফেলা আর নিজের কষ্টের জন্য নিজেকে দায়ী করার অভ্যাস, তাহলে হয়তো কেউ আর হৃদয় খুলে দিত না। কিন্তু ভালোবাসা ঠিক টোপের মতোই, বাইরে থেকে খুব সুন্দর, খুব আশ্বাস ভরা, খুব নিরাপদ মনে হয়, আর মানুষ ক্ষুধার্ত মাছের মতোই একটু ভালোবাসার আশায়, একটু আপন হওয়ার স্বপ্নে নিজের দুর্বল জায়গাটা তুলে দেয় অন্যের হাতে। শেষ পর্যন্ত যখন আঘাতটা লাগে তখন আর ফেরার পথ থাকে না, শুধু পড়ে থাকে ভাঙা বিশ্বাস, রক্তাক্ত স্মৃতি আর নিজের উপর জন্মানো এক গভীর অভিমান, যা কাউকে বলা যায় না, শুধু নীরবে বয়ে নিয়ে চলতে হয়। তাই হয়তো মানুষ যদি ভালোবাসার মানে জানতো যে ভালোবাসার মানে কষ্ট, ভালোবাসার মানেই হারানো, ভালোবাসা মানেই নিজেকে একটু একটু করে নিঃশেষ করে দেওয়া, তাহলে কোনোদিনও কেউ ভালোবাসতে সাহস করতো না। কিন্তু মানুষ জানে না, আর এই না জানাটাই তাকে বারবার ভালোবাসতে বাধ্য করে, বারবার ভাঙতে শেখায়, আর ভাঙতে ভাঙতে একদিন নিজের সবচেয়ে গভীর সত্যতার মুখোমুখি মানুষটিকে এনে দাঁড় করিয়ে দেয়।